ইমরান প্লাস হৃদয়, এ প্লাস কে, সঞ্জুল প্লাস তানজিলা। বাহ, সবার ভালোবাসার নাম এখানে, আবার নাম্বারও দিয়ে গেছে এখানে। সাজে আছে এখন সেই ভাই, ওয়াও। ওইদিকেও বিল্ডিং আছে, ওইদিকেও আছে, অ্যান্ড ওইদিকে আরও উঁচু, বাট ওইদিকে ওঠার কোনো ওয়ে নাই, তো এখানে অনেক জঙ্গল হয়ে গেছে, অ্যান্ড সেই ভিউ আসতেছে ভাই। থাক, মেয়ে মানুষটা দাঁড়ায় আছে, দেখালো ভয়টাই পাইতে পারে, বুঝো না? তোমারও তো বাসায় বউ আছে, একটা বাচ্চা আছে, তুমি বুঝো না কিছু? মানে কি বন্ধু খাইয়ে দিলে? বন্ধুর খাইয়ে দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই যথেষ্ট ভালো আছেন। তো মেইনলি আজকে যাচ্ছি ফরিদপুর সদরপুরে রাজার বাড়িতে ঘুরতে, ভাঙ্গার ওই সাইডে যাইতে হবে। তো একসাথে আছি এখন 5টা গাড়ি, একটা গাড়ি ফিউল নিচ্ছে, অ্যান্ড আমাদের সবারটা ফিউল লোড করা হয়ে গেছে। এখন আমরা বের হয়ে যাবো। দিস ইজ মাই ব্লুটুথ অ্যান্ড দিস ইজ ফাইম। এই যে ফাইমের বোন নাম ভাই, ফাইমের বোন নাম এই যে ইস্যু, ঠিক আছে? তো নিশান ভাই, তো 4B, অ্যান্ড এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। তো বাস আসতেছে, ওঠ। অ্যান্ড এখন আছি আমরা ফরিদপুর গোল্ডেন লাইন কাউন্টারে, এখান থেকে এই ফিউল লোড দিলাম, অ্যান্ড সবাই মিলে এখন এখান থেকে চিল রাইডে বের হয়ে যাব। আর সবার পিছনে পিলিয়ন আছে, জাস্ট ফাইমের পিছনে পিলিয়ন নাই। আর আমাদের সাথে 2টা বাইক যোগ হইতে পারে, সেটা হলো আপনার লালের মোড় থেকে। তো ওইখান থেকে মাওয়া যাব, অ্যান্ড সেই ভরপুর চিল হবে। Open eye, feel the waves cut through me, hypnotized by the sounds I'm breathing in. Hold tight, chemicals collide. আমরা এখন 2 চাকায় ভর করে চলে যাচ্ছি সদরপুরের উদ্দেশ্যে। তো বাইক আছে আমরা এখন 5টা, পরে আরও 2টা যোগ হবে। অ্যান্ড এখন আছি আমরা গজারিয়া বাজারে। আমরা অলমোস্ট রাজার বাড়ি চলে আসছি। আমাদেরকে হাতের ডানে ঢুকতে হবে। এই যে রাজার বাড়ি। রাজার বাড়ি, অ্যান্ড এটা কোন রাজা আমি তা জানি না, এখানে এলাকার কোনো ভাইয়ের কাছে। ভাই এটা কোন রাজার বাড়ি ভাই? এটা হচ্ছে ঐতিহ্যবাহী বাবুর বাড়ি। বাবুর বাড়ি। তো ভাইরাসকে 2 মিলিয়ন হয়েছে, সেই উপলক্ষে আমরা এখানে আসছি। ভাই আমাদেরকে ইনভাইট করছে। সকলকে অনেক ধন্যবাদ। আমার 2 মিলিয়নে সাড়া দিয়ে যারা আসছে তারাই তো আমার ভাই ব্রাদার। তো আসার জন্য কংগ্রাচুলেশন ভাই, কনগ্রাচুলেশন ভাই। আমার পেজটা একটু মেনশন করে দিন ভাই, বুঝছেন? ইনশাআল্লাহ। ভাই আবির হোসেন। জি ভাই, এই পেজে সবাই রিকোয়েস্ট করেই নেয়, ফলো নেয়। আমার পেজে সবাই রিকোয়েস্ট করেই নেয়, ফলো নেয়।
তো এটা আমাদের বাইক অ্যান্ড এই যে হলো ঐতিহ্যবাহী বাবুর বাড়ি। তো আমরা এটাই উঠবো অ্যান্ড দেখি বাইরে দোতলায় উঠা যায়। এই যে ফলোয়ার পেয়ে গেছি ভাই। আমার ফোনে তো এমবি আছে, এটা তো সমস্যা নেই। ভাই কে আসেন আসেন দিছো মোবাইল একটা দিতা ও রবারিটা দে। যাক ভাই এটা ফলো হয়ে গেল অলওয়েজ ভাই হয়ে যাবে ইনশাআল্লাহ আরো ইনশাআল্লাহ ভাই। তো এখন আমরা এর ভিতরে দোতলায় কি তিনতলায় উঠবো অ্যান্ড এই দিক দিয়ে ঘুরে দেখবো। এই যে ভিতরে সব রুম অ্যান্ড এই দিক দিয়ে আমরা দোতলায় উঠবো। ভাই সিঁড়ি তো ভাই সেই সিঁড়ি ভাই। এন্ড এখন আছে আমরা দোতলায়। এদিক দিয়েও সিঁড়ি আছে অ্যান্ড এদিক দিয়ে মেবি তিনতলায় উঠে। অ্যান্ড হ্যাঁ ও না ভাই সেই ভাই যে সিঁড়ি আছে ভাই ভাঙা সিঁড়ি। হ্যাঁ না থাক, আরে থাক, মেয়ে মানুষটা দাঁড়ায় আছে দেখালো ভয়টাই পাইতে পারে, বুঝো না? তোমারও তো বাসায় বউ আছে, একটা বাচ্চা আছে, তুমি বুঝো না কিছু? মানে কি বন্ধু খাইয়ে দিলে? বন্ধুর খাইয়ে দিলাম। সং হয়ে যাক পিওর সিঙ্গেল। আইসা গেছি আমি, আইসা গেছি আমি, আইসা গেছি মাইন কারচি পাই। অ্যান্ড এইখানে সবার ভালোবাসার প্রতীক এখানে সবাই ছড়াই গেছে। হ্যাঁ এখানে ইমরান প্লাস হৃদয়, এ প্লাস কে, সবাই সবার এই যে একটু মেনশন করে দিয়ে যাই, মঞ্জুল প্লাস তানজিলা, সবার ভালোবাসার নাম এখানে, আবার নাম্বারও দিয়ে গেছে এখানে। এই আহমেদ, তুই তোর বোন নাম মেনশন করে দিয়ে যাই এখানে, রুবেল প্লাস শান্তা। এই দিক দিয়ে মেবি উপরে উঠে তো। ও সেই ভাই, ভাই সেই ভাই, এই তো ভাই তিনতলা উঠি ভাই। এই যে ভাই আমরা ছাদে আছি এখন, সেই ভাই ওয়াও। নিচে ওইদিকেও বিল্ডিং আছে, ওইদিকেও আছে অ্যান্ড ওইদিকে আরও উঁচু, বাট ওইদিকে ওঠার কোনো ওয়ে নাই, তো এখানে অনেক জঙ্গল হয়ে গেছে অ্যান্ড সেই ভিউ আসতেছে ভাই। হ্যাঁ ভাই নামে যাইতেছি এখন অ্যান্ড এই যে এই গাছটা আমার সেই লাগে ভাই, দেওয়ালের সাথে। ও ভাই সিঁড়ির দেই ভাই অভাব নাই। অ্যান্ড এই যে পুকুর, রাজার পুকুর অ্যান্ড ভিউটা ভাই সেই, এক কথায় সেই জোশ আসতেছে। রেলের পাতি দিয়ে বানাইছে ভাই, আর এইখানেও সবার ভালোবাসার প্রতীক, সেতু প্লাস রাহাত, সবুজ প্লাস তিশানা তেরা। A few moments later.
তো রাজার বাসা থেকে এখন বের হয়ে যাবো। এখান থেকে যাব আমরা মাওয়া থেকে দেন ইটিসি যা ঘোরার আছে ঘুরে টুরে আবার বাসার উদ্দেশ্যে ব্যাক করবেন। সবাই উপর দিয়ে ছবি টবি যা ক্যাপচার করতেছে। এরিয়াটা অনেক বড়, সব কিছু ঘুরে দেখতে পারলাম না, কজ অনেক জঙ্গল আছে অ্যান্ড আমার সাপের ভয়টা অনেক বেশি, দ্যাটস ওয়াই। এখন অ্যান্ড হ্যাঁ নেক্সট টাইম আবার আসবো ইনশাল্লাহ। এদিক দিয়ে তো প্রচুর কাদা।